হ্যালো, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো হিক্কাপ বা হেঁচকি। হিক্কাপ বা হেঁচকি এটা নিয়ে আলোচনা করব। এইবার হেঁচকিটা কি বা হিক্কাপটা কি? হিক্কাপ ইজ অ্যান ইনভলেন্টারি স্প্যাজমেটিক কন্ট্রাকশন অফ ডায়াফ্রাম অ্যান্ড ইন্টারকস্টাল মাসেল। তাহলে হিক্কাপটা হচ্ছে একটা ইনভলেন্টারি, মানে নিজের থেকেই একটা স্প্যাজমেটিক কন্ট্রাকশন ডায়াফ্রাম আর হচ্ছে ইন্টারকস্টাল মাসেলগুলোর। ঠিক আছে, এবার হিক্কাপের কারণগুলো কী কী, হেঁচকির কারণগুলো কী কী? ফার্স্ট হচ্ছে গ্যাস্ট্রিক ডিস্টেনশন, আর এটাই হচ্ছে মোস্ট কমন কজ অফ হিক্কাপ। গ্যাস্ট্রিক ডিস্টেনশনের মধ্যে ওভার ইটিং, যদি আমরা বেশি করে খেয়ে নিই তাহলে হতে পারে। কার্বোনেটেড ড্রিঙ্কস মানে পেপসি, কোকাকোলা যেগুলো জাতীয় খাবার আছে সেগুলো থেকেও হতে পারে। আর অ্যারোফেজিয়া, যদি আমরা কখনো এয়ার যদি সোয়ালো করি সেই সময়েও হতে পারে এটা। তার মধ্যে যেমন হচ্ছে যদি আমরা যখন স্মোকিং করে কেউ, তখন ইয়ারটা কিন্তু পেটে যায়। তাছাড়া যদি কেউ যদি চিউইং গাম জাতীয় এগুলো কিছু যদি আমরা যদি খাই সেই সময় অনেকটা ইয়ার যায়, তার জন্য হিক্কাপ হতে পারে। তাহলে এটা হলো গ্যাস্ট্রিক ডিস্টেনশনের কারণ। তারপরে হতে পারে ডিসইলেক্ট্রোলাইটেমিয়া, মানে আমাদের বডিতে তো বিভিন্ন রকমের লবণ থাকে, সোডিয়াম, পটাশিয়াম এসব থাকে। সেখানে যদি সোডিয়ামটা যদি কমে যায় বা হাইপোনাট্রিমিয়া হয়, সেক্ষেত্রেও আমাদের হিক্কাপ হতে পারে। এছাড়া ড্রাগ ইনডিউসড, কেউ যদি ডেক্সামিথাসন মানে স্টেরয়েড ডেক্সামিথাসন যদি কোনো মেডিকেশনে সে যদি মেডিকেশন নেয় তাহলেও হিক্কাপ হতে পারে। সিএনএস কজ মানে নার্ভাস সিস্টেমের কজ, তার মধ্যে ল্যাটারাল মেডুলারি সিনড্রোম, যদি কারো যদি স্ট্রোক হয় এবং তার থেকে ল্যাটারাল মেডুলারি সিনড্রোম হয় সেক্ষেত্রে হতে পারে। এছাড়া পোস্ট অফ পেশেন্ট, অপারেশনের পরে যদি কোনো পেশেন্টের অপারেশনের সময় জেনারেল অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, সেই সময় ইন্টুবেশন করা হয় এবং সেই ইন্টুবেশনের জন্য যে গ্লটিক স্টিমুলেশন হয় তার জন্য হতে পারে। তাছাড়া ইএনটির মধ্যে ফরেন বডি ইন ইয়ার, কানে যদি কোনো ফরেন বডি হয় বা ফ্যারিনজাইটিস, ল্যারিনজাইটিস এইসব সময়ের ক্ষেত্রেও হতে পারে। এছাড়া রিয়ার কজ যেগুলো আছে যেমন ম্যালিগনেন্সি, মাল্টিপল স্ক্লেরোসিস, এক্ষেত্রেও হিক্কাপ হতে পারে। এরপরে আমরা সোজা চলে আসবো কারণের পরে ট্রিটমেন্টের মধ্যে দুটো জিনিস আমরা ফলো করব, যে হিক্কাপটা যেটা হচ্ছে সেটা কি 48 আওয়ার্স ধরে হচ্ছে না 48 আওয়ার্সের বেশি হচ্ছে। যদি 48 আওয়ার্সের কম হয় তাহলে সেটা জন্য কোনো ইনভেস্টিগেশন সেরকম কিছু দরকার হয় না, বা সেটার জন্য ওরি বা দুশ্চিন্তা করার সেরকম কোনো কারণ নেই। এই 48 আওয়ার্সের মধ্যে বা দুদিনের মধ্যে যে হিক্কাপগুলো সাধারণত দুদিনের মধ্যে পর্যন্ত পারসিস্ট করে, তার জন্য আমরা সাধারণত কিছু ফিজিক্যাল ম্যানুভার যদি আমরা ফলো করি, সেই ফিজিক্যাল ম্যানুভার করলেই আমরা দেখা যাবে দেখা যাবে হিক্কাপটা চলে যাবে। যেমন তার মধ্যে এক নম্বর হচ্ছে ব্রেথ হোল্ডিং। যদি আমরা কেউ যদি শ্বাস প্রশ্বাস যেটা সেটাকে কিছু সময় আমরা হোল্ড করে রাখি, তাহলে কী হবে, তাহলে বডিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, সেটাকে বলবে হাইপার ক্যাপনিয়া। এবং সেই হাইপার ক্যাপনিয়া হলে যে আমাদের যে ইন্টারকস্টাল মাসেল আর যে ডায়াফ্রামের যে কন্ট্রাকশন হচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে। তার ক্ষেত্রে আমাদের তাহলে রেজাল্ট হচ্ছে হিক্কাপটা ভালো হয়ে যাবে। এছাড়া যদি আমরা পারফর্মিং ভ্যালসালভা ম্যানুভারটা করতে হয়, নাকটা 2 আঙুল দিয়ে চেপে ধরতে হবে এবং মুখটাকে বন্ধ করার পরে প্রেশার দিতে হবে মুখের মধ্যে, মানে নিঃশ্বাসটা ছাড়তে হবে, ফোর্সফুলি চেষ্টা করতে হবে, কিন্তু মুখটা বন্ধ থাকবে, নাকটাও বন্ধ থাকবে, সেটাকে বলা হয় ভ্যালসালভা ম্যানুভার। এছাড়া আমরা যদি গার্গেলিং করি, ভেরি কোল্ড ওয়াটার, খুব ঠান্ডা জলে যদি গার্গেলিং করি, সেটাও ভেগাস নার্ভকে স্টিমুলেট করবে এবং আমাদের হিক্কাপটা বন্ধ করবে। তাছাড়া বাইটিং ইনটু লেবুতে যদি আমরা কামড় দিই তাহলেও হবে। পুলিং অন টাং, জিভটাকে ধরে যদি টানি সেক্ষেত্রে হতে পারে। প্রেসিং জেন্টলি অ্যান্ড ফার্মলি ওভার আইবলস, চোখের পাতা তার উপর যদি আমরা একটু বলিয়ে দিই এবং সেটাকে যদি একটু প্রেশার দিই সেক্ষেত্রে হতে পারে। হোয়াইলস, আর যখন বসবো তখন দুটো পা হাঁটুটা বুকের কাছে নেব এবং ধরে টেনে বসে থাকবো, সেটা 1 মিনিট করলেই আমাদের হিক্কাপটা অনেক সময় বন্ধ হয়ে যাবে। এগুলো হচ্ছে ফিজিক্যাল ম্যানুভার আছে। এইবার আমাদের যে হিক্কাপটা ছিল সেটা যদি পারসিস্ট করে মোর দেন 48 আওয়ার্স টু 1 মান্থ, সেটাকে আমরা বলবো পারসিস্টেন্ট হিক্কাপ। আর যদি 1 মান্থের বেশিও যদি পারসিস্ট করে সেটাকে আমরা বলবো ইনট্র্যাক্টেবল হিক্কাপ।
এটা কিন্তু বেশ কনসার্ন হওয়ার ব্যাপার। ট্রিটমেন্টটা কী করে করবো, যদি কোনো পেশেন্ট, আমি আগেই বলেছিলাম যদি কেউ যদি ডেক্সামেথাসোন নেয় তাহলে তার হিক্কাপ হতে পারে, তাহলে ডেক্সামেথাসোনটা আমরা অফ করে দেবো। অফ করে দিয়ে আমরা সেটাকে করতে পারি অন্য কোনো স্টেরয়েড যেমন মিথাইল প্রেডনিসোলোনে আমরা দিতে পারি। যে কোনো পেশেন্টের হিক্কাপ হলে সাধারণত আমাদেরকে একটা পিপিআই প্রোটন পাম্প ইনহিবিটার যেমন প্যান্টোপ্রাজল, ডাবিপ্রাজল দেওয়া উচিত, কারণ বেশিরভাগ যেহেতু গ্যাস্ট্রিক ডিস্টেনশন এবং গ্যাস্ট্রিক কোনো প্রবলেমের জন্য হয় তাহলে একটা পিপিআই দেবো। এছাড়া আমরা দিতে পারি ট্যাবলেট বেক্লোফেন, যেটা মাসেল রিল্যাক্সেন্ট হিসাবে কাজ করে। বেক্লোফেনটা আমরা দিতে পারি 5 to 10 mg দিনে 3টে করে দিতে পারি। তাছাড়া কোনো পেশেন্টের যদি সিএনএস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেমন ল্যাটারাল মেডুলারি সিনড্রোম বা কোনো স্ট্রোক হয়েছে তার থেকে হয়, তাহলে আমরা সেখানে গাবাপেন্টিন দিতে পারি 100 to 400 mg টিডিএস করে দিতে পারি। এছাড়া কি দিতে পারি, মেটোক্লোপ্রামাইড যেটা প্রোকাইনেটিক ড্রাগ, সেটা দিতে পারি, সেটা 10 mg করে টিডিএস করে দিতে পারি। আর যদি সব কিছু ড্রাগ দিয়ে ফেলেছি তারপরে হিক্কাপ কমছে না, সেক্ষেত্রে আমরা দিতে পারি ট্যাবলেট ক্লোরপ্রোমাজিন 25 মিলিগ্রাম করে দিতে পারি এবং এটা 3বার করে দিতে পারি। এটা হচ্ছে আমাদের হিক্কাপ। তাছাড়া কি হতে পারে, আদার কী ড্রাগ দিতে পারি, লিডোকেইন দিতে পারি, মানে অ্যানাস্থেটিক এজেন্ট দিতে পারি। তাছাড়া দিতে পারি ফেনিটোয়েন দিতে পারি, প্রেগাবিলিন দিতে পারি, কার্বামাজিপিন দিতে পারি, এগুলো। তাহলে এই হচ্ছে হিক্কাপ। হিক্কাপের তাহলে প্রথমে কারণগুলো কী হতে পারে আরেকবার বলি, যেটা গ্যাস্ট্রিক ডিস্টেনশন হতে পারে। গ্যাস্ট্রিক ডিস্টেনশনের মধ্যে ওভারইটিং আছে, আর আমরা যদি কোল্ড কার্বোনেটেড ড্রিঙ্ক নিই অ্যারোফেজিয়া হয়। ডিসইলেক্ট্রোলাইটিমিয়ার জন্য হতে পারে, যেমন তার মধ্যে হাইপোনাট্রিমিয়া। আর হচ্ছে ড্রাগ ইনডিউসড হতে পারে, সিএনএস কজ হতে পারে, পোস্টা পিএনটি। তার মধ্যে আমরা কী করে ট্রিটমেন্ট করব, সেই ট্রিটমেন্টের মধ্যে আছে কোনটা 48 আওয়ার্সের মধ্যে হচ্ছে, 48 আওয়ার্সের বেশি পারসিস্ট করলে কী হবে, কী ফিজিক্যাল ম্যানুভার আছে এবং কী ড্রাগ আমরা দিতে পারি, সেগুলো নিয়ে আমরা টোটাল আলোচনা করলাম। এটা হচ্ছে হিক্কাপ।